শঙ্খনিনাদে শুরু হচ্ছে আজিকার গীতিয়ালেখ্য তুমি কি কেবলই ছবি। হে প্রিয়ম, ক্লান্ত পরিশ্রান্ত মোড়ে সাধের প্রদীপ জ্বালিয়ে সান্ধ্য প্রার্থনা সমাপন করে যখন নীরবে নিস্তব্ধে স্থির নেত্রে গদগদ চিত্তে তোমার প্রতিকৃতির দিকে চেয়ে থাকি, তখন ভাবি তুমি কি কেবলই ছবি। তুমি কি কেবলই ছবি, শুধু পথে লেখা ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীল, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী গ্রহ তারা রবি। তুমি কি তাদের মতো সত্য নাও? হায় ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলই ছবি। না প্রিয়, তুমি চার ফ্রেমে কাচের ঘরে বন্দি শুধু পটে লেখা ছবি নও, তুমি যে অবতারী, যুগের অবতার। তুমি বৈশিষ্ট্য পালি, তুমি যে বৈশিষ্ট্যের সাথে তাল মিলিয়ে এই ধরায় নিয়ে এসেছো মোহাম্মদ রসুল, বুদ্ধ, যিশু, রাম ও কৃষ্ণ, চৈতন্য প্রভু। তুমি যে কালাধীশ, কালকে অতিক্রম করতে পারো। তুমি যে ধারণী, ধারণ করতে পারো। পালনী, পালন করতে পারো। আজ এক অনন্য দিশা নিয়ে তোমায় আমি দেখতে এলেম। আজ তোমারে দেখতে এলেম অনেক দিনের পরে। আজ তোমারে দেখতে এলেম অনেক দিনের পরে। ভয় করো না, সুখে থাকো, বেশিক্ষণ থাকবো না কো। এসেছি দণ্ড দুয়ের তরে। আজ তোমারে দেখতে এলেম অনেক দিনের পরে। প্রিয় পরম, আনুষ্ঠানিক আড়ম্বরে ধূপ ও গন্ধে, দীপের আলোয়, ফুলে ফুলে ফুলমাল্যে, শঙ্খ বাজায়ে, ভূষণে ভূষণে, যতনে যতনে সাজায়ে, ছলনায় কল্পনায় অছিলায় তোমায় ভুলে যায় নাই। হে বরেণ্য, হে শরণ্য, রাখো শ্রীপদে দাসে, করুণা ঘন পতিত পাবন মোরি ঘর ত্রাস যে। হে বরেণ্য, হে শরণ্য, রাখো শ্রীপদে দাসে, করুণা ঘন পতিত পাবন মোরি ঘর ত্রাস যে। শান্তি স্বস্তি বিনায়ক, সিদ্ধি মুক্তি বিধায়ক, প্রেম ভক্তি প্রদায়ক, রাঘ পাবনা
সে শান্তি স্বস্তি বিনায়ক সিদ্ধি মুক্তি বিধায়ক প্রেম ভক্তি প্রদায়ক রাখ পাবনায় সে হে বারেণ্য হে শরণ্য রাখো শ্রীপদে দাসে করুণা ঘন পতিত পাবন মোরে ভয় ত্রাসে যে। হে যুগাবতার, হে জীব ও জগৎ জীবন কারণ, তুমি এসো আমার সকল কর্মে, এসো পুলকময় পরশে, এসো সকল হরষে। তুমি নব নব রূপে প্রাণে, তুমি নব নব রূপে প্রাণে, এসো গন্ধে বরণে, এসো গানে, এসো গন্ধে বরণে গানে, তুমি নব নব রূপে প্রাণে, তুমি নব নব রূপে প্রাণে, এসো অঙ্গে পুলকময় পরশে, এসো চিত্তে সুধাময় হরষে, এসো অঙ্গে পুলকময় পরশে, এসো চিত্তে সুধাময় হরষে, এসো মুগ্ধ মুদিত দুনয়নে, এসো গন্ধে বরণে, এসো গানে, তুমি নব নব রূপে প্রাণে, তুমি নব নব রূপে প্রাণে। ঠাকুর, তুমি দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে বলেছিলে, দাসজি আমায় আমায় ছেড়ে বাড়ি যাওয়ার জন্য এত ব্যাকুল, তোমার ওই রাজনীতির হাল ধরার জন্য এতদিনে একটি ছেলে তৈরি করতে পারোনি? নেতাজি তোমায় প্রশ্ন করেছিল দেশের স্বাধীনতা আনার জন্য কিরকম প্রস্তুতি নিতে হবে। এক কথায় বলেছিলে আগে থেকে একটা আদর্শ মা তৈরি করতে হবে। ডক্টর শ্যামাপ্রসাদ বাবুকে বলেছিলে লোককল্যাণে হিন্দু সংখ্যাগুরু এলাকা থেকে কিছু মানুষ নিয়ে গিয়ে সংখ্যালঘু এলাকার বসতি গড়ে দিতে হবে, তাহলে মুসলমানরা হিন্দুদের আচারে ব্যবহারে ক্ষিপ্ত হয়ে উঠবে, হিন্দু মুসলমান বিচ্ছেদে রহিত হবে। তোমার এই দূরদৃষ্টি প্রমাণ দেয় দেশের প্রতি তোমার কত টান, কত মায়া। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বময়ী আতুল পাতা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তুমি মিশেছ দেহের সানে, তুমি মিলেছ প্রাণে মনে, মিশেছ দেহের সানে, তুমি
তুমি গাথা ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। হে জীবনদাতা, জীবন ধাতা, করুণাময় সিন্ধু তুমি। তুমি বলেছ, মা মৃয়স্য মা জোহি শক্কতে চেত মৃত্যু ম বলৌকয়। মরো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। তাই তোমার পদ কমলে নত জানু হয়ে প্রার্থনা তোমার কাছে এবার মাগি মরণ হতে জানো জাগি গানের সুরে। তোমার কাছে এবার মাগি মরণ হতে যেন জাগি গানের সুরে। যেমনি নয়ন যেন মাতার স্তন্য সুধা হেন নবীন যাই গো পুরে গানের সুরে। তোমার কাছে এবার মাগি মরণ হতে যেন জাগি গানের সুরে। যেথায় তুমি যত মাটির বাসি হতে ওঠে গানের মতো আলোক সেথায় দেয় গোয়ানি আকাশের আনন্দ বাণী হৃদয় মাঝে দেয় গোয়ানি আকাশের আনন্দ বাণী হৃদয় মাঝে বেড়াই ঘুরে গানের সুরে। তোমার কাছে এবার মাগি মরণ হতে যেন জাগি গানের সুরে। হে প্রিয়নাথ জগৎ স্বামী, তাই বুঝি জগতের সকল জীব তোমার সঙ্গ লাভ করার জন্য ধন্য হতে চায়। এইলো ভিনু সাঙ্গ তব সুন্দর হে সুন্দর, এইলো ভিনু সাঙ্গ তব সুন্দর হে সুন্দর। পূর্ণ হলো অঙ্গ মম ধন্য হলো অন্তর, সুন্দর হে সুন্দর। এলো ভিনু সাঙ্গ তব সুন্দর হে সুন্দর। আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটে, আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটে। হৃদ গগনে পবন হলো সোনা ভেসে মন্থর, সুন্দর হে সুন্দর। এলো ভিনু সাঙ্গ তব সুন্দর হে সুন্দর। প্রিয় পরম, তোমার আশিস মাথায় নিয়ে তোমারই পরম্পরা পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এবং পঞ্চম পরম্পরা শ্রী শ্রী পূজনীয় অবিন দাদার অনুপ্রেরণায় আমরা হয়ে উঠি নবযৌবনা, হয়ে উঠি প্রাণ চঞ্চল, মানুষের দ্বারে দ্বারে দরবার হই, পৌঁছে দিই তোমার লোক কল্যাণময় বার্তা।
দিগন্ত প্রসারী মহামানব, মনে আসে তোমার অমোঘ বাণী। বিধির বিধান পালবি যেমন, যেমনই বা যতটুকু, কেটে ছেটে সব মিলিয়ে ফলও পাবি ততটুকু। তাই বুঝি পার্থিব মান সম্মান খ্যাতি যশ সব প্রত্যাখ্যান করে পরমেশ্বরের প্রতি পূর্ণ আত্মসমর্পণ, প্রেমের ভক্তির সহজ সরল ভাব। তোমার সৌম্য মূর্তি তারই প্রকাশ। তোমার দর্শনে উদ্গীত হয় মনি হারা আমার নাহি সাজে, এ মনি হারা আমার নাহি সাজে, এরে পড়তে গেলে লাগে, এরে ছিঁড়তে গেলে বাজে, এ মনি হারা আমার নাহি সাজে, কণ্ঠ যে রোধ করে সুর তো নাহি সারে, কণ্ঠ যে রোধ করে সুর তো নাহি সারে, ওই দিকে যে মন পড়ে নাই মন লাগে না কাজে, এ মনি হারা আমার নাহি সাজে, এরে পড়তে গেলে লাগে, এরে ছিঁড়তে গেলে বাজে, এ মনি হারা আমার নাহি সাজে। হে প্রিয় পরম বিপদ তারণ, তুমিই তো বলেছ যতই আসুক বিপদ আপদ যেমনই হোক প্রাণ, ইষ্টভীতি আনেই আনে সবার পরিত্রাণ। তাই তোমার ওই ইষ্টভীতির সহায় করে জীবনের যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে অন্য কোনো সাহায্য ছাড়া নিজের পথে এগিয়ে যাওয়ার অদম্য সাহস তোমার কাছ থেকেই পেয়েছি। তুমি শিখিয়েছ সবাই ভয় পেয়ে মুখ ফিরিয়ে নিলেও নিজের বিশ্বাস ও আদর্শের পথে নির্ভর করে একলা পথ চলা যায়, পাওয়া যায় নিবিড় ঘনঘটা অন্ধকারে আলোর সোপান। নিবিড় ঘন আধারে জ্বলিছে ধ্রুব তারা, মনোরে মোর পাথারে ওষ্ণে দিশে হারা, নিবিড় ঘন আধারে জ্বলিছে ধ্রুব তারা, মনোরে মোর পাথারে ওষ্ণে দিশে হারা, নিবিড় ঘন আধারে বিষাদে হয়ে প্রিয়মান বন্ধ না করিও গান, বিষাদে হয়ে প্রিয়মান বন্ধ না করিও গান, সফল করি তোলো প্রাণ, উঠিয়া মোহতারা মোরে মোর পাথারে ওষ্ণে দিশে হারা, নিবিড় ঘন আধারে। হে বিশ্ববিধাতা মম প্রিয়তম, মানুষের এবং প্রকৃতির সমস্ত আনন্দ প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা ও উচ্ছ্বাসকে পরম ঈশ্বরের চরণে অসীমের মাঝে সমর্পণ করার কি নিবিড় আকুতি তোমার। আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা, আমার সকল রসের ধারা তোমাতে
আজ হোক না হারা আমার সকল রসের ধারা জীবন জুড়ে লাগো পরশ ভুবন ব্যাপী জাগো পরশ জীবন জুড়ে লাগো পরশ ভুবন ব্যাপী জাগো পরশ তোমার রূপে মোরক ডুবে আমার দুটি আঁখি তারা আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা আমার সকল রসের ধারা না প্রিয়, তুমি কেবল পটে লেখা ছবি নও, তুমি ধন্য, তুমি আছো মানুষের মনে মনে। তুমি মূর্ত প্রকৃতির সাথে লতায় পাতায় সঘন বনে বনে। নয়ন সম্মুখে তুমি না, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাই। নয়ন সম্মুখে তুমি না, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাই। আজি শ্যামলে শ্যামল তুমি নীলিমায় আমারও নিখিল তোমাকে পেয়েছে তার অন্তরের মিল। নাহি জানি কেহ নাহি জানে তব সুর বাজে মোর গানে। কবির অন্তরে তুমি কবি, নাও ছবি নাও ছবি নাও শুধু ছবি। তুমি কি কেবল ছবি? তুমি ধন্য, বিরাজ সকাল ও সন্ধ্যায় আরতির ধূপ ও গন্ধে। তুমি পূর্ণ, তুমি পূর্ণ থাকো সকলের সাথে, দুঃখে দুঃখে উৎসবে ও আনন্দে। তুমি যে ত্রিকালদর্শী, জানাতে পারো আকাশের গ্রহ তারকার কথা। তুমি যে জীবনে দেখাই আলো, ঘুচাও সকল ব্যথা। মোর হৃদয়ের গোপন বেজান ঘরে একেলা রয়েছ নীরব শয়ন পরে। প্রিয়তম হে জাগো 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 রুদ্ধ দ্বারের বাহিরে দাঁড়ায়ে আমি আর কতকাল এমনি কাটিবে আমি। প্রিয়তম হে জাগো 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 মোর হৃদয়ে গোপন বেজান ঘরে। রজনীর তারা উঠেছে গগন ছেয়ে, আছে সব মোর বাতায়ন পানে চেয়ে। প্রিয়তম হে জাগো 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 জীবনে আমার সঙ্গীত দাওয়ানি। নীরব দেখো তোমার বিনর বাণী।
হৃদয় গোপন বিজন সমাপ্ত হলো আজিকার গীতিয়ালেখ্য তুমি কি কেবলই ছবি। রচয়িতায় শ্রদ্ধেয় ডাক্তার দয়াময় মণ্ডল, মল্লারপুর, বীরভূম। ভাষ্য পাঠে আমি বুলবুল মণ্ডল ও ডাক্তার দয়াময় মণ্ডল, মল্লারপুর, বীরভূম। সঙ্গীত অংশগ্রহণে শ্রদ্ধেয় সুতপেন্দ্রনাথ রায় দাদা, অরুণাচল প্রদেশ। শ্রদ্ধেয়া ডাক্তার পৌশালী চ্যাটার্জি মা, দুর্গাপুর। ও শ্রদ্ধেয় ডাক্তার দয়াময় মণ্ডল, মল্লারপুর, বীরভূম। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। সকলকে আনন্দিত জয়গুরু জানাই।